না এটা খাও না বাবা। খাও খাও একটু খাও একটু খাও তো। এই দেখো বন্ধুরা পিৎজা খাচ্ছে একটু হুরানি, পিৎজা খাচ্ছে, কি সুন্দর পিৎজা খাচ্ছে দেখো। এই একদম পুরো এক প্লেট নিয়ে বসেছে, এক প্লেট। এইটুকু বাচ্চা মেয়ে এক প্লেট পিৎজা খাবে, এক প্লেট পুরো ছোচা মেয়ে। আমার মার, না এটা তোমার। এটা আমার মার, আমার না। কেন তোমারই এটা বাবা? না হ্যাঁ এটা তোমার। এবার মাকে দিতাম। কেন তুমি খাও এটা? তাহলে তোমায় বলেছে তোমার, আর মাকে দেওয়া যাবে না।